প্রিয় বাইক ভিউয়ার, সরকার মোটরসের পক্ষ থেকে ধন্যবাদ। এখন আমার ভিডিওর টপিক হলো ডিসকভার বাইকের ইঞ্জিন অয়েল লেভেল গ্লাস আমরা খুলব। অয়েল গ্লাসের লগের সাইডে খুব ময়লা আছে, ময়লাটাকে ক্লিয়ার করব। ময়লাগুলো নোংরাগুলো আমরা ক্লিয়ার করে নেব। ক্লিয়ার করে নিলাম। লক প্লাস দিয়ে লকটাকে খুললাম। লেভেল গ্লাসের এক পাশে একটু করে আমরা ধরব আর চাপ দিব। একটু করে টেস্টারটা বসাবো আর চাপ দিব। আমাদের গ্লাসটা সহজে বেরিয়ে আসবে। গ্লাস বেরিয়ে আসছে। গ্লাসটা আমরা ক্লিন করব। দেখেন গ্লাসটা খুব ময়লা হয়ে গেছে। ইঞ্জিন অয়েলটা বাইরে থেকে ভালো দেখা যায় না, এজন্য ইঞ্জিন গ্লাসটা আমরা খুললাম। তো পরে আমাদের ওরিংয়ের সাইডে হালকা আঠা দিয়ে আমরা আবার ফিটিং করব। ওরিংয়ে হালকা করে আঠা বসালাম ইঞ্জিন অয়েলটার জন্য আমাদের বাইর না হয়। বসাই দিলাম। সাইডটাকে আমরা সুন্দর করে মুছে নিব। ভরব, বসে যাবে বসে গেল। অয়েল গ্লাসটা আমরা সহজে খুললাম। ওরিংয়ের সাইডে আমরা আঠা দিলাম, আঠা দিয়ে আমরা বসাই দিলাম। এখন ইঞ্জিন অয়েলটা ভরলে আমরা সহজে লেভেলটা দেখতে পাবো। তো ভিউয়ার, থ্যাংক ইউ সো মাচ, অল দ্য বেস্ট। অন্য একটা ভিডিও নিয়ে আবার